গরমের এই সময় স্বস্তির আরেক নাম বৃষ্টি। এই স্বস্তির বৃষ্টিতে ভিজতে যেমন দারুণ অনুভূতি হয়, তেমনি খেতেও দারুণ সুস্বাদু। বৃষ্টির পানি খেলে শরীরে কিছু জাদুকরী পরিবর্তনও হয়, তা কি জানেন? আয়ুর্বেদ শাস্ত্রে বৃষ্টির পানি নিয়ে যেসব তথ্য দেয়া হয়েছে তা শুনলে অবাক না হয়ে পারবেন না, কারণ বৃষ্টির পানিকে সেখানে তুলনা করা হয়েছে মধুর সঙ্গে। যেখানে আরও বলা হয়েছে এই পানিতেই লুকিয়ে আছে সব অসুখের ওষুধ। এছাড়া সুস্থ থাকার টনিক হিসেবে বৃষ্টির পানি দারুণ উপকারী। যেমন বৃষ্টির পানিতে আছে অ্যালকালাইন উপাদান, যা অ্যাসিডিটি কমায় ও হজম শক্তি বাড়ায়। এতে থাকা অ্যালকালাইন পিএইচ ক্যান্সার কোষের বৃদ্ধি রুখে দেয়। এই পানি অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করে, যা ত্বক চুলের স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করে। প্রতিদিন সকালে সংরক্ষণ করে রাখা বৃষ্টির পানি 2-3 চামচ খেলে পাকস্থলীর সমস্যা দূর হয়। গরমে যাদের ত্বকে ঘামাচি হয় তারা বৃষ্টির পানিতে গোসল করতে পারেন, এতে ঘামাচি দ্রুত দূর হয়, ত্বকের জ্বালা পোড়া ভাবও আর থাকে না। তবে মনে রাখবেন, যেসব স্থানের পরিবেশ দূষিত সেখানকার বৃষ্টির পানি দিয়ে গোসল করা কিংবা বৃষ্টির পানি খাওয়া থেকে বিরত থাকতে হবে। আর বৃষ্টির পানি সংরক্ষণ করার সময় খেয়াল রাখতে হবে সংরক্ষিত পাত্রে যেন পাতলা কাপড় দিয়ে ঢাকা থাকে। বৃষ্টি পড়া শুরু হওয়ার 1 ঘন্টা পর পানি সংরক্ষণ করুন। এর আগে থেকে কখনোই বৃষ্টির পানি সংরক্ষিত করতে যাবেন না, এতে হিতে বিপরীত হওয়ারও আশঙ্কা থাকে। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।